তীব্র ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। সাইক্লোন ডানা রাজ্যের কোথাও ল্যান্ডফল হতে পারে। কলকাতা কালীপুজোর আগে বাংলায় ঘূর্ণিঝড় ডানার ভ্রুকুটি। আজই বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির সম্ভাবনা। এই নিম্নচাপের অভিমুখ প্রাথমিকভাবে ওড়িশা বাংলা উপকূলের দিকে। বুধবারের মধ্যে এই নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হবে। দক্ষিণবঙ্গে শুক্রবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। উপকূলবর্তী এলাকায় বইতে পারে ঝোড়ো হাওয়া। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সবটি জেলাতেই ভারী বৃষ্টি হতে পারে। বুধবার থেকে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। সতর্ক প্রশাসন। সুন্দরবন উপকূলে বিশেষ সতর্কতা জারি হয়েছে। সুন্দরবন পুলিশ জেলার ফ্রেজারগঞ্জ, নামখানা, সাগর, গোবর্ধনপুর থানার তরফে মৎস্যজীবীদের সতর্ক করে মাইকে প্রচার শুরু হয়েছে। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে বলা হয়, ওড়িশা ও পশ্চিমবঙ্গ উপকূল, পূর্বমধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর আন্দামান সাগরের উপর নিম্নচাপ এলাকা সরে গেছে। পশ্চিমোত্তর পশ্চিম দিকে এবং পূর্বমধ্য বঙ্গোপসাগরের উপর একটি সুস্পষ্ট চিহ্নিত নিম্নচাপ এলাকা হিসাবে অবস্থান করছে। এটি পশ্চিমোত্তর পশ্চিম দিকে অগ্রসর হওয়ার খুব সম্ভাবনা রয়েছে এবং ২-২ অক্টোবর সকালের মধ্যে একটি গভীর নিম্নচাপে এবং ২-৩ অক্টোবরের মধ্যে একটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা পূর্বমধ্য বঙ্গোপসাগরের উপর। উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ২-৪ অক্টোবর সকালের মধ্যে ওড়িশা পশ্চিমবঙ্গ উপকূলে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পৌঁছানোর খুব সম্ভাবনা রয়েছে। ক্রমশ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে এটি ২-৪ তারিখ রাত্রে এবং ২-৫ অক্টোবর এর ভোরের মধ্যে পুরী এবং সাগর দ্বীপ এর মধ্যে একটি তীব্র ঘূর্ণিঝড় হিসাবে ১০০-১১০ কিমি ঘণ্টা, সর্বোচ্চ ১২০ কিলোমিটার প্রতি ঘণ্টা বেগে বাতাসের গতিবেগ সহ অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। ২-৩ অক্টোবর পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং উত্তর ও দক্ষিণ ২-৪ পরগনা জেলার অনেক জায়গায় এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রবৃষ্টি সঙ্গে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং উত্তর ও দক্ষিণ ২-৪ পরগনা জেলায় ১ বা ২ জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ২-৪ অক্টোবর দক্ষিণবঙ্গে বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রবৃষ্টি সঙ্গে দূর মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ ২-৪ পরগনা জেলাগুলিতে ১টি বা ২টি জায়গায় অত্যন্ত ভারী বৃষ্টি, ২-০ সেমি সহ কয়েকটি স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, 0.৭-2-0 সেমি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ২-৪ পরগনা এবং ঝাড়গ্রাম জেলার ১ বা ২টি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, 0.৭-2-0 সেমি হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে ১ বা ২টি জায়গায় ভারী বৃষ্টিপাত, 0.৭-১-১ সেমি হতে পারে। ২-৫ অক্টোবর দক্ষিণবঙ্গে বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রবৃষ্টি সঙ্গে মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ ২-৪ পরগনা এবং ঝাড়গ্রাম জেলার কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের 0.৭-2-0 সেমি সম্ভাবনা রয়েছে এবং পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের এক জায়গায় অত্যন্ত ভারী বৃষ্টি, 2-0 সেমি হতে পারে।